খুব প্রচলিত একটি প্রবাদ আছে, ঢেকি স্বর্গে এলো ধান ভাঙে। আর এই প্রবাদটির যথাযথ উদাহরণ হলো ভারতীয়রা। কিছুদিন আগে খুব একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, যে এক ভারতীয় আমেরিকার একটি মেট্রো স্টেশনে সে উন্মুক্তভাবে খোলামেলাভাবে মল ত্যাগ করছে একটি ডাস্টবিনে। আপনি যদি একজন প্রকৃত ভারত বিদ্বেষী হয়ে থাকেন তাহলে পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন প্রকৃত ভারত বিদ্বেষী হয়ে থাকলে। ধন্যবাদ। ছোটোখাটো একটা ডাস্টবিন, এই ডাস্টবিনের উপরে বসে সে নিজের এই মন খুলে মলত্যাগ করছে। যেমন কি সেটা ভারতীয়রা যেভাবে আর খোলা মাঠে মলত্যাগ করে, ঠিক একই রকমভাবে মনের সুখে সে ডাস্টবিনের উপরে দাঁড়িয়ে বসে মলত্যাগ করছে এবং ফোন দেখছে। এটাই হলো যে ভারতীয়দের চরিত্র। এখনও ভারতের বিভিন্ন অঞ্চলে, প্রায় বেশিরভাগ অঞ্চলেই তারা খোলা মাঠে মলত্যাগ করে, এটা আপনার আমার সবারই জানা। তো এমন একটা জাতি সারা বিশ্বে ছড়িয়ে আছে। পৃথিবীতে এমন আর দ্বিতীয় একটা দেশ খুঁজে পাবেন না যে তারা এইভাবে খোলামেলাভাবে কোথাও মলত্যাগ করে। এমনকি এমন মনে হয় যে আফ্রিকার জঙ্গল আছে না, জঙ্গলের যে জঙ্গলিরা বসবাস করে তারাও হয়তো এভাবে খোলামেলাভাবে প্রকাশ্যে মলত্যাগ করে না, যেটা ভারতীয়রা করে। ভারতীয়রা শুধু ওই যে ভারতে না, এটা তারা এই যে তারা বিশ্বের বিভিন্ন জায়গায় যে করে, এমনভাবে এটা এই ভিডিও ছড়িয়ে পড়া যে ভিডিওর মধ্যে যে যুবককে দেখছেন সেটাই তার উৎকৃষ্ট প্রমাণ। তো এমন একটা নোংরা জাতি, অপরিচ্ছন্ন জাতি, তারা আবার বাংলাদেশের সাথে চোখ রাঙিয়ে কথা বলে। বাংলাদেশের কোনো একটা অঞ্চলের কথা বাদ দেন, প্রত্যন্ত কোনো গ্রামে গিয়ে ছোট থেকে ছোট বাচ্চারা পর্যন্ত খোলা জায়গায় তারা প্রস্রাব পায়খানা করে না। আর এই ভারতীয়রা তো আপনার কি বলবো, ছোট থেকে বুড়া পর্যন্ত তারা এইভাবে প্রকাশ্যে মলত্যাগ করে। তো এমন একটা জাতি আসে বাংলাদেশের সাথে দাদাগিরি দেখাতে। শুধু বাংলাদেশ না, তারা তাদের এই আশেপাশে প্রতিবেশী যতগুলো দেশ আছে সবার সাথে দাদাগিরি দেখাতে আসে। তারা নাকি অন্যান্য দেশের চেয়ে উন্নত, আমাদের চেয়ে তারা উন্নত। এই তাদের উন্নতির নমুনা সারা বিশ্বে হাসির খোরাক হয়ে তারা ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তারা তাদেরকে মানে তাদের নিজেদেরকে উন্নত খুব মনে করে। যারা ঠিক মতো আপনার এই মল ত্যাগের ব্যবস্থা করতে পারে না, তারা আবার আমাদের জন্য উন্নত, খুব হাসি পায়।